কি সুন্দর কি গেটআপ দিতে ভাই কি গেটআপ ভাব বাচ্চাদের ভাব আমাকে আগে শিখলো পোলাপান বসে আছে রে কাটিং কুটিং চশমা পুরে যাই বাপ গরম কি বাপ চল अभी मजा आएगा ना কিরা পোলাপান কি করো আরে ভাই বসে আন मैं तो तेरे को हरामी समझता था तो राम निकला रे देव কি করস বসে আছে চালা ভিডিওটা দাওস না না ওছে ভিডিও या कुछ न कुछ तो गड़बड़ जरूर है তারপর আসি ভাই দাঁড়া কি বোকা তো যারা চলে গেল কে আরে ভাই কি শুনলাম সবার কাছে ভিডিও বানানো স্টার্ট করলি চলছে মোটামুটি না সবার কাছে শুনলাম তো অনেক কিছুই এখন তোর উপরে বলি কি বলি না ভিডিওগুলো কেমন হয় কর ভিডিওটা তো যেটা বলাও যায় না বন্ধু আসল কথা বালের ঢাকায় এই তোদেরকে বলতেছি তোরা খালি ভিডিও দেখাস সাবস্ক্রাইব কর লাইক ঠিক দে